হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এখন সকাল 10টা, নাস্তা করব। তো ভাবলাম আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে ভাত নিয়েছি আর এই যে দুধ নিয়েছি। তো ভাতের মধ্যে দুধটা দিয়ে দিলাম আর নিয়েছি এখানে আমও দিয়ে দিলাম আর এর মধ্যে দেব লবণ। কিছুটা লবণ, এবার সুন্দর করে এটাকে মাখবো, মেখে মজা করে খাবো। আমার এটা খুব মজা লাগে। দারুণ। কোনো কথা হবে না, অন্য রকম। আপনাদের কাদের কাদের এরকম খাইতে ভালো লাগে আমার অবশ্যই কমেন্ট করবেন। আমার তো অনেক মজা লাগে। আগে যখন এই সময় রমজান হইতো, মানে রমজানের মধ্যে যখন আম পাওয়া যেত, আমি সেরিতে শুধু দুধ, ভাত আর আম খাইতাম, অন্য কোনো তরকারি খাইতাম না। আর সেরিতে ওই সময় ঘুম থেকে উঠে খাইতেও ইচ্ছা করে না, এজন্য তরকারি খাইতে ভালো লাগতো না, আমি এটাই মজা করে খাইতাম। আমটা অনেক মিষ্টি ছিল।
শেষ অনেক শান্তির খাবার একটা খাইলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো খাইলাম। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।